আয় আয় খাবি আয় রানী, আয় আয় খাবি আয়, এনে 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 আয় শম্ভু, আয় খেয়ে নিবি আয়। আয়, ওই তোর মা এখানে লুকিয়ে আছে পুটি, তুই এখানে লুকিয়ে আছিস কেন? গ গ করছিস? আয়, এসেছিস? এই, ও খেতে দে আগে। কেনে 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 কেনে, এই সুন্দরী খা। আবার করছিস? এসেছিস তো অনেকদিন পরে, বাচ্চাগুলোকে রেখে দিয়ে চলে গেছিস। হ্যাঁ, ও শম্ভু, আয় খাবি আয়, আয় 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 খাবি আয়।